আওয়ার হিস্টোরিক্যাল অ্যান্ড বিউটিফুল বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের কাঠঠোকরা পাখিটি নিয়ে। পাখিটির ইংরেজি নাম হলো rump flameback bird, আর বৈজ্ঞানিক নামটি হলো Dinopium bengalens. পুরো পৃথিবীর সীমিত এলাকা জুড়ে এদের বিস্তৃতি প্রায় 30,10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা অপরিবর্তিত রয়েছে, আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছায়নি। সেই কারণে IUCN এই প্রজাতিকে ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশের বন্যপ্রাণী আইনে এই প্রজাতি সংরক্ষিত। বাংলা কাঠঠোকরা দৈর্ঘ্য বেশ বড়সড়, 26 থেকে 29 সেন্টিমিটার, ডানা 14.2 সেন্টিমিটার, ঠোঁট 3.7 সেন্টিমিটার, পা 2.5 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের দেহের ওজন 100 গ্রামের মতো হয়ে থাকে। আকৃতিতে অন্য সব কাঠঠোকরার মতো হলেও কেবল ডানা উজ্জ্বল হলদে সোনালী রঙের হয়ে থাকে। পাখিটির দেহের নিচের অংশ সাদা ও তাতে কালো আঁশের মতো দাগ রয়েছে। ঘাড় সাদা ও পাশে কালো দাগ থাকে। পাখিটির চোখের রং লালচে বাদামি এবং চোখের চারিদিকে রিং সবুজ। পা ও পায়ের পাতা ধূসর এবং ঠোঁট কালো রঙের হয়ে থাকে। এর জিভ লম্বা জিভ হওয়ার কারণে গর্ত থেকে পোকামাকড় টেনে বের করতে সুবিধা হয়। এই কাঠঠোকরাটি আর্দ্র পাতাছড়া বন, চিরসবুজ বন ইত্যাদি জায়গায় খাবার খুঁজে বেড়ায়। এরা একে একই বা জোড়ায় জোড়ায় ঘুরে ছোট পোকামাকড়, পিঁপড়া, লাভা, উই পোকা, বনপোকা ইত্যাদি পোকা খেয়ে জীবন ধারণ করে থাকে। পোকামাকড় ছাড়াও বিভিন্ন ফল ফলাদির রস খেয়ে থাকে এরা। এপ্রিল থেকে মে মাস এদের প্রজনন কাল। এ সময় গাছের খোরল বা গর্তের মতো জায়গায় বাসা বানায় এরা। কখনো কখনো গেছু পিঁপড়ার বাসার ভেতরে এরা বাসা বানাতে পারে। ডিম পারে 2 থেকে 3টি। ডিমের রং হয় সাদা। 14 থেকে 18 দিন ডিমে তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। বাচ্চারা 25 থেকে 28 দিন পর উঠতে শেখে। এই পাখিরা প্রায় 5 থেকে 7 বছর পর্যন্ত বাঁচতে পারে। এই পাখিটি বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মিয়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তান ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। আপনাদের মনে এই প্রশ্নটি আসতে পারে যে কাঠঠোকরা পাখিটি কেন কাঠঠোকরায়? এর কারণ হলো পাখিটি যখন কাঠের মধ্যে লার্ভা, পিঁপড়া বা অন্যান্য কোনো পোকামাকড় দেখতে পায় সেগুলিকে খাওয়ার জন্য কাঠঠোকরানো শুরু করে। মজার বিষয় হলো একবার যখন তারা গাছের ছাল ভেদ করে ফেলে তখন তারা কীটপতঙ্গ ধরার জন্য তাদের লম্বা জিভ ব্যবহার করে থাকে। অন্যান্য পাখির থেকে এই পাখিটির আচরণ অন্যরকম। প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে এই পাখিটিতে। এই পাখিটি মারা থেকে আমরা সবাই বিরত থাকি। পাখিটি আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। তখন আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।